আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। এখন আমি ফ্রান্সের একটা কোম্পানি আছে উই টেলিকম, তো এটার থেকে একটা হচ্ছে 15 প্রো ম্যাক্স আর ফসে হচ্ছে কি 15 প্রো ম্যাক্স। তো আমরা এটাকে আনবক্সিং করব। সাথে কি দিছে টাইপ সি কেবল, যেটা পরিবর্তন আসছে, এটা সুন্দর একটা কেবল। আর এটার সাথে একটা গাইডলাইন আর কিছু না, আর আপনার একটা জাস্ট আর একটা লোগো চেঞ্জ টাইপ সি আর হচ্ছে প্লাটিনাম বডি।